আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু জিন্নাতুল মিনি কিচেন। ঘরে থাকা অল্প কয়টা উপকরণ দিয়ে খুবই মজাদার এবং ঝটপটের একটি নাস্তা আইটেম আপনাদের সাথে শেয়ার করব। একদমই হেলদি, খেতে কিন্তু খুবই মজাদার। এটা খুবই ক্রিস্পি, বিকেলে চায়ের সাথে খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আর এটা হচ্ছে বাচ্চাদের টিফিনে স্ন্যাক্স আইটেম হিসেবেও দিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে তৈরি করে নেওয়া যাক। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি নিয়ে নিব দুটি সিদ্ধ করা আলু। আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, অথবা যার যেভাবে সুবিধা হয়। কিন্তু একটা দিকে খেয়াল রাখতে হবে যাতে আলুগুলোর ভিতরে বড় বড় টুকরো না থাকে। ম্যাশ করা আলুর সাথে দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার হচ্ছে দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখানে লবণ দিয়ে দিব হাফ চা চামচ অথবা স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে চাইলে আপনারা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব 3 পিস পাউরুটি। পাউরুটিটাকে একটু সফট করার জন্য এখানে আমি দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পানি। একদমই বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। প্রথমে হচ্ছে পাউরুটিগুলো আমি একটু ভেঙে নিব, তারপর হচ্ছে সব কিছু একসাথে ভালো করে মেখে নিব। একটা শক্ত ডো তৈরি করে নিব। এবার হচ্ছে গোল গোল করে আলু চপের মতো এটাকে শেপ দিব। এটা খুব বেশি পাতলা হওয়া যাবে না, একটু ভারী হতে হবে, যাতে ভাজলে এটা সহজে ফেটে বা ভেঙে না যায়। সবগুলো স্ন্যাক্স হচ্ছে আমি একইভাবে রাউন্ড শেপ করে তৈরি করে নিব। তো আমার সবগুলো স্ন্যাক্স তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভাজতে চলে যাব। চুলায় একটি প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন ঠিকঠাকভাবে গরম হয়ে যাবে, তারপর আমি এখানে একটা একটা করে সবগুলো দিয়ে দিব। চুলার আঁচটাকে খুব বেশি হাইয়ে এটা ভাজা যাবে না, কারণ উপর দিয়ে ভাজা হলেও ভিতর দিয়ে কাঁচা রয়ে যাবে। চুলার আঁচটাকে আমি হাই এবং লোয়ের মাঝে রেখে এটাকে ভেজে নিব 3 থেকে 4 মিনিটের মতো। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ভেজে নিব। তো আমার সবগুলো ভাজা শেষ। এখন হচ্ছে উঠিয়ে নিব। এই তো আমার তৈরি করা হয়ে গেল বিকেলের খুবই মজাদার আর ঝটপট নাস্তা। বিকেলের চায়ের আড্ডার সাথে অথবা সন্ধ্যার স্ন্যাক্স আইটেম হিসেবে এটা তৈরি করে খেতে পারেন বাসায়। অবশ্যই এটা বাসায় তৈরি করে খাবেন আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা গরম গরম খেতে খুবই মজাদার আর অনেকটা ক্রিস্পি, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা হচ্ছে একটু নরম হয়ে যাবে, ক্রিস্পি ভাবটা আর থাকবে না। বাসায় মেহমান আসলে হাতের কাছে কিছু না থাকলে আলু আর হচ্ছে রুটি আমাদের সবসময় ঘরে থাকে। তো ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।